হ্যালো এভরিওয়ান, আমি রিতা আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রিতা ব্লগ অ্যান্ড এমরিতে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের সাথে কি শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আমার নিজের হাতের বানানো হার্বাল সোপ। আশা করছি আজকের সোপ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমরা সাধারণত বাজার থেকে কিনে এনে যেসব সাবান ব্যবহার করে থাকি তাতে অ্যানিমেল ফ্যাট, মাইক্রোপ্লাস্টিক সহ আরও অনেক ক্ষতিকারক উপাদান থাকে যা পরিবেশের জন্য মোটেই ভালো না। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমরা খুব সহজেই বাড়িতে ন্যাচারাল সোপ বানাতে পারি, যেটি আমাদের ত্বক ও পরিবেশ দুটোর জন্যই অনেক ভালো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই সোপ বাড়িতে বানাতে পারি। তো ন্যাচারাল সোপ বানাতে আমি এখানে একটি কাচের বল নিয়ে নিয়েছি, আর এই কাচের বলের মধ্যে আমি দিয়ে দিলাম 14 গ্রাম লাই। আর এরপর আমি 35 ml এর মতো পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, একটু একটু করে দিতে হবে আর মিক্স করতে হবে, একবারে কিন্তু মোটেই দেওয়া যাবে না। আর এই কাজটা শুরু করার আগে আপনাদেরকে কিছু সেফটি মেনটেন করতে হবে, যেমন হাতে গ্লাভস পরতে হবে, তারপরে অ্যাপ্রন আর চোখে প্রোটেক্টিভ গ্লাস কিন্তু অবশ্যই পরে নিতে হবে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতে কিন্তু গ্লাভসটা পরে নিয়েছি। তো অবশ্যই হাতে গ্লাভস আর চোখে প্রোটেক্টিভ গ্লাসটা কিন্তু অবশ্যই পরে নিতে হবে। আর এই লাইটা হালকা গরম হয়ে যাবে মিক্সড করার পরে, তো আমি একটু ঠান্ডা করে এটা ব্যবহার করব। লাইটা ঠান্ডা হতে হতে আমি এখানে আরেকটি কাচের বলে নিয়ে নিলাম 80 ml অলিভ অয়েল আর নেব 20 ml এর মতো কোকোনাট অয়েল। দুইটা অয়েলই আমি খুব ভালো করে মিক্সড করে নেব। অলিভ অয়েলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, এই কারণে কিন্তু এই তেল ত্বকের জন্য অনেক বেশি উপকারী। এটি ত্বককে শুধু নরমই করে না, এই তেল ত্বকে পুষ্টি সরবরাহ করে ত্বকের উপরে দাগ ও ত্বক কুঁচকে যাওয়া থেকে প্রতিরোধ করে। আর কোকোনাট অয়েলে কিন্তু খুবই ভালো, কোকোনাট অয়েলে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড আছে, সেই সঙ্গে রয়েছে আরও একাধিক পুষ্টিকর উপাদান যা ত্বকের জেল্লা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো দুই তেলে আমি মিক্সড করে নিয়েছি, আর মিক্সড করে নেওয়ার পর সেই ঠান্ডা হয়ে যাওয়া লাইটাও আমি একটু একটু করে দিচ্ছি আর মিক্সড করে নিচ্ছি। এটাও কিন্তু একবারে একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিক্সড করতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত ভালো করে মিক্সড না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে নেড়ে মিক্সড করে নিতে হবে। আর এদিকে আমি একটি প্যানে গরম পানি করে নিয়েছি মিশ্রণটি ডবল বয়েল করার জন্য। তো মিশ্রণটি আমি এখানে ভালো করে ডবল বয়েল করে নিচ্ছি। আর মিশ্রণটি কিন্তু এই সময় সব সময় একটু নাড়া দিতে হবে, নাড়া কিন্তু থামানো যাবে না, কন্টিনিউ করতে হবে, এই আর কি। ন্যাচারাল সোপে কিন্তু কোনো ক্ষতিকারক উপাদান নেই। এই সোপে আছে ন্যাচারাল গ্লিসারিন, যেটি আমাদের স্কিনে ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। ন্যাচারাল সোপে আছে অনেক প্রাকৃতিক উপাদান যা আমাদের স্কিনকে অনেক হেলদি করে তোলে। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে আমাদের পরিবেশের জন্য এটা কোনো ক্ষতি করে না। এভাবে মিক্স করতে করতে যখন দেখবেন যে এই মিশ্রণটার কালারটা একটু এরকম লাইট হয়ে এসেছে, তখন বুঝবেন যে আপনার মিশ্রণটি এখন রেডি সাবানের জন্য। তো আমি গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি আর একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। আর এটা করতে আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিটের মতো। মিশ্রণটি হালকা ঠান্ডা করে আমি সোপ মোল্ডগুলোতে মিশ্রণটি ঢেলে দিচ্ছি। তো মিশ্রণটি আমি সোপ মোল্ডে ঢালার পরে আমি এখানে একটি বলে একটা তাওয়াল পেরে নিলাম, আর সেই তাওয়ালের উপরেই আমি এক এক করে সব সাবানের মিশ্রণগুলি সাজিয়ে নিচ্ছি। আর এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি তাওয়াল দিয়ে ভালো করে মুড়িয়ে নেব, যাতে গরমে সাবানগুলি ভালো করে তাড়াতাড়ি জমে যায়। আর এখন আমি ওয়েট করব 24 ঘন্টা। 24 ঘন্টা পর আমি এটা খুলে দেখব কি হয়।
তো 24 আওয়ার্স পরে আমি ফিরে আসলাম। আর এখন আমি সাবানগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন, আপনারা নিজেই দেখেন কি সুন্দর জমে গিয়েছে। আর সবগুলো সাবান আমি মোল্ড থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার সাবানটা কেমন হলো। আপনারা নিজেই দেখুন, আমি সাবানটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটা ন্যাচারাল সাবান হয়ে গেছে। আর সাবানটা কিন্তু আমার এখনও পুরোটা রেডি হয়নি, আরও কিছু কাজ কিন্তু এখনও বাকি আছে। আর সেটা জানার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, তো আমার সাথেই থাকুন। আর সাবানগুলো আমি এখন একটি বক্সে তুলে নিচ্ছি, আর এটা আমি বক্সটা ঢেকে আর কি রেখে দেব 1 মাসের জন্য, যাতে এই সাবানটা খুব ভালোভাবে ড্রাই হয়ে যায় আর ব্যবহারের উপযুক্ত হয়। আর 1 মাস পর আমি এটা আপনাদেরকে খুলে দেখাবো যে সাবানটা আমার কেমন হলো। তো 1 মাস পর আমি ফিরে আসলাম, আর 1 মাস পর আমি আপনাদেরকে এখন সাবানটা খুলে দেখাবো যে আমার সাবানটা কেমন হলো। তো চলুন দেখে নেই আমার সাবানটা কেমন হলো। সাবানটা আমি খুলছি এখন। এই যে আমার বক্সে রেখেছিলাম, এই যে আমার সাবান। দেখুন কত সব ড্রাই হয়ে গেছে আমার সাবানটা। এই যে আমার সাবান, 3টে সাবান করেছিলাম আমি, এই 3টে সাবান দেখুন একেবারে পারফেক্ট সাবান হয়েছে আমার। এই দেখেন। তো আমি এখন সাবানটা আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি যে কেমন হচ্ছে। আর আমার এই হার্বাল সোপটি শুধু ফেসে না, ফেস প্লাস বডি দুটোর জন্যই কিন্তু পারফেক্ট। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আজকের হার্বাল সোপ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সব সময়ের মতনই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাই।